গরমের মধ্যে খুব কাশি হয়, সামার রেমেডি। গরমে, অতিরিক্ত গরমে শরীরে ঘাম হলো, ওভার হিটেড হয়ে গেল, রোদ্দুর থেকে এসে জামা কাপড় খুলে ফেললো, এসেই ঘরে ঢুকেই জামা কাপড় খুলে ফেললো, তখন তার সাডেন আনড্রেসিং নিয়ে তার কাশি শুরু হয়। কাশতে কাশতে ব্যথা হয় এবং কফ হয়। কফটা চটচটে, একদম স্টিকি বা ভিসিড কফ। কফটা সরু সুতোর মতো ঝুলতে থাকে। তারপরে তার শ্বাসের কষ্ট হয়, ডিসনিয়া হয়, কিন্তু শুলে তার শ্বাসকষ্টটা আবার একটু কমে যায়। লাইং ডাউনে তার শ্বাসকষ্টটা একটু কমে যায়। তার চেহারাটা খুব মোটাসোটা হয়, ফ্যাটি পারসন, ওবেসিটি থাকে। ঘাটটা কিন্তু ছোট, শর্ট নেক হয়। তাহলে আনড্রেসিং এর কারণে, অতিরিক্ত গরমে আনড্রেসিং এর কারণে যদি কাশি হয়, ঘড়ঘড় করে, র্যাটলিং কাপ ঘড়ঘড় করে, কফেসটা চটচটে হয়, স্টিকি হয় এবং সরু সুতোর মতো ঝুলতে থাকে, মুখ থেকে আঙুল দিয়ে ফেলে দিতে হয়, এই ধরনের ঘটনা যদি ঘটে, আমরা ব্যবহার করব খুব উপকারী ওষুধ ক্যালিবাইক্লোমিকাম। দারুণ কার্যকরী ওষুধ, আপনারা রাখবেন।